Hi there, this is Rana Hidayat. So এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বেনিফিট অফ দি কানেকশন উইথ দি মাদার আর্থ। সো আমরা অনেক ক্ষেত্রেই থাকে যে বেশিরভাগ সময় আমরা ডিসকানেক্ট হয়ে যাই ইজ বিকজ অফ উই আর টু মাচ অ্যাডিক্টেড উইথ দি ইলেকট্রনিক ডিভাইস। সেলফোন হতে পারে, কোনো গ্যাজেট হতে পারে, অথবা উই আর টু মাচ বিজি উইথ আওয়ার লাইফ অ্যান্ড যখনই আমরা কোথাও যাই আমাদের কাছে মনে হয় যে উই আর নট কানেক্টেড। লাইক সে ফর এক্সাম্পল কোন একটি ভেকেশনে গেলাম ফর রিফ্রেশিং আওয়ার সেলফ, কিন্তু মনে হচ্ছে সেখানে গিয়েও আমি একই রকমই আছি। হয়তো আমার ভালো ঘুম হচ্ছে না, স্ট্রেসে আছি, একটা ভালো পরিবেশে গেছি, বাট স্টিল আমি সেটা হয়তো এনজয় করছি না। সো যাদের এই ধরনের সিচুয়েশন হয়, এই ভিডিওটি তাদের জন্য। সো বেসিক্যালি কি হয়, আমরা কেন কানেক্ট হতে পারি না ইজ বিকজ অফ আমরা যখন যাচ্ছি আমাদের ইন্টারনাল যেই প্রসেস গুলো আছে, আমাদের যেই রুট গুলো আছে, আমাদের যে ইমোশন গুলো আছে, আমাদের যেই মেন্টাল পার্ট গুলো আছে বা স্পিরিচুয়াল অ্যাওয়ারনেস গুলো আছে, সেগুলো পুরোপুরি ক্লিন না থাকার কারণে অ্যাট দি সেম টাইম ফুললি আমরা এই ব্যাপারগুলোতে অ্যাওয়ার না থাকার কারণে আমরা হয়তো এনজয় করতে পারি না। বাট আপনি যদি একটু খেয়াল করে দেখেন আমাদের সাথে সবকিছুই কানেক্টেড এন্ড এভরিথিং অ্যাকচুয়ালি ওয়ান। কিভাবে? আপনি সে ফর এক্সাম্পল যদি একটু সমুদ্রের পাশে যান, আপনি যদি একটু গাছগুলোর দিকে তাকান, ওকে, বা পানির দিকে তাকান, বা বাতাসটাকে যদি একটু ফিল করার চেষ্টা করেন, বা স্কাইয়ের দিকে যদি একটু তাকান, ইউ আর কানেক্টেড। আপনি দেখবেন যখন বিশাল কিছুর কাছে যান, আপনি যদি খুব ভালোভাবে অবজার্ভ করেন, আপনার ভিতরটা কিন্তু একটু বিগ মনে হবে। মনে হবে যে অনেক কিছু আপনি হয়তো পেয়ে গিয়েছেন। কেন মনে হচ্ছে? বিকজ ইউ আর কানেক্টেড উইথ সামথিং বিগ, ইউ আর কানেক্টেড। আপনি যে ব্রিদিং করছেন, আপনার সেই ব্রিদিং টুকু আপনি কোত্থেকে করতে পারছেন? যে গাছগুলোকে আপনি দেখতে পাচ্ছেন, সেই গাছ থেকে আসা অক্সিজেনই কিন্তু আপনি নিচ্ছেন। যে বাতাস আপনি দেখছেন, সেই বাতাসের মাধ্যমে আপনি নিচ্ছেন, আবার আপনি যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছেন, সেই বাতাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গুলো গাছ রিসিভ করছে। পানি, আপনার বডিতে 70% ওয়াটার। আপনি যদি একটু পানির কাছে গিয়ে দাঁড়িয়ে পানিকে টাচ করে আবার যদি সেটাকে আপনি ছেড়ে দেন, বা আপনি যদি মাদার আর্থের সাথে কানেক্ট করে ফেলেন, আমাদের যে ওয়াটার টেকনিকটি আমরা ইউটিউব চ্যানেলে শেয়ার করে রেখেছি, আপনি সেইটা যদি প্র্যাকটিস করে থাকেন, ইউ উইল ফিল ইউ আর কানেক্টেড। আপনি যদি আপনার পজিটিভ ইন্টেনশন ওয়াটারের দিকে দেন, আপনারা দেখেছেন যে ওয়াটারের মলিকিউল চেঞ্জ হয়, ওয়াটারের টেস্ট চেঞ্জ হয়, এট দি সেম টাইম সেই ওয়াটার আপনার জন্য একটি হিলিং ওয়াটার হিসেবে ওয়ার্ক করে, বিকজ ইউ হ্যাভ 70% ওয়াটার ইন ইউর বডি অ্যান্ড 80% ওয়াটার ইন ইউর ব্রেন। এট দি সেম টাইম আপনি যদি খালি পায়ে মাটির উপর একটু হাঁটেন, ঘাসের উপরে হাঁটেন, অথবা সমুদ্রের পাড়ে বালুর উপর একটু হাঁটেন, আপনার কাছে মনে হবে ইউ আর অ্যাকচুয়ালি কানেক্টেড উইথ দিস প্ল্যানেট। You will feel much more happiness, much more calmness within you. At the same time, আপনার বডিতে থাকা all excess energies আর্থ সেটা তার দিকে টেনে নিয়ে নিবে এবং আপনাকে রিল্যাক্স করবে। বাট মোস্ট অফ দি টাইম আমরা কেন পারি না ইজ বিকজ অফ আমাদের মধ্যে ইগো, আমাদের মধ্যে জাজমেন্ট, আমাদের মধ্যে কমপ্লেইন, ব্লেম। এই জিনিসগুলো কি করছে? আমাদের ভিতরে বিভিন্ন ব্লকেজ ক্রিয়েট করছে। এন্ড এনার্জি যে আমাদের মধ্যে দিয়ে ফ্লো হবে, ফ্লো হতে পারছে না বিকজ অফ দ্যাট ব্লকেজ। এন্ড যখনই ফ্লো হতে পারছে না, তখনই আপনার কাছে মনে হচ্ছে যে স্টিল আমি অনেক কিছুর কাছে গিয়েও, অনেক ঘুরেও, অনেক ভেকেশনে গিয়েও আই এম নট ফিলিং হ্যাপি। ইটস স্টার্টিং উইদিন। উই হ্যাভ টু ক্লিন দি চ্যানেলস, যাতে এনার্জি গুলো প্রপারলি ফ্লো হয়। সো ব্লেম, কমপ্লেইন, জাজমেন্ট আমাদেরকে হ্যাপিনেস দিবে না। ইউ হ্যাভ টু কাম আউট ফ্রম দেয়ার। যদি মনে হয় আপনার লাইফে বিগ কোনো চ্যালেঞ্জ আছে যেটা আপনি ওভারকাম করতে পারছেন না, you are actually dying inside, then definitely you have to take action, go some expert, তাদের সাথে কনসাল্ট করা, আপনার এনার্জি হিলিং করা, নিজেকে ক্লিন করা, যাতে আপনি ফুললি লাইফটিকে এনজয় করতে পারেন। পুরো ওয়ার্ল্ডকে এনজয় করার জন্য, ফিল করার জন্য ইউ ডোন্ট নিড টু গো সাম বিগ প্লেস। ইভেন ইফ আপনি আপনার ঘরে উইন্ডোর পাশে দাঁড়িয়েও ইউ ক্যান ট্রাই টু ফিল দ্য সেম থিং। Look at the sky, look at the birds, look at the trees. At the same time, try to feel the wind. আপনি কোন একটি যদি আপনি গার্ডেনে যান, বা আপনি যদি কোনো পার্কে যান, গাছগুলোর দিকে একটু তাকান, একটু ফিল করার চেষ্টা করেন গাছ আপনাকে কিছু বলছে কিনা। ট্রাই টু টাচ ইট উইথ ইউর হ্যান্ডস, টাচ ইট, ওকে। গ্রাউন্ডে একটু বসার চেষ্টা করুন, একটু খালি পায়ে হাঁটার চেষ্টা করুন। ইউ উইল ফিল মাচ মোর কানেক্টেড।
সো আপনারা যারা নিজেদের মধ্যে অনেক বেশি হেভি ফিল করেন, আই হোপ এই ভিডিও আপনাদেরকে হেল্প করবে টু আন্ডারস্ট্যান্ড কোথায় আপনার মিস্টেকটি হচ্ছে, কি অ্যাকশন গুলো নিলে ইউ উইল ফিল মাচ মোর কাম ইনসাইড এন্ড এট দি সেম টাইম ইউ ক্যান ফিল দি কানেকশন। যদি মনে হয় স্টিল আপনি সেই জায়গা থেকে উঠে আসতে পারছেন না, আমি আপনাকে হাইলি রেকমেন্ড করব, টেক দি অ্যাকশন, গো ফর দি এনার্জি হিলিং, গো সাম এক্সপার্ট and try to improve yourself. That will help you to understand true life. At the same time, spirituality practice করুন, গডের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। যখন আপনি প্রে করবেন, কনসেন্ট্রেশনটি দেওয়ার চেষ্টা করেন। যদি মনে হয় কোনো কিছুতে কনসেন্ট্রেশন হচ্ছে না, ইজ বিকজ অফ দি রুট। একটি গাছের শিকড় যত ভালো থাকবে, গাছটি তত বেশি ভালো থাকবে। সো রুটে ওয়ার্ক করলে ফ্রুটস অটোমেটিক্যালি চেঞ্জ হবে। ওয়ার্ক অন ইউর রুটস, আপনি দেখবেন রেজাল্ট ডেফিনেটলি চেঞ্জ হওয়া শুরু করছে। Thank you very much for watching this video. Love yourself, take action, and move forward. Thank you.